আসসালামু আলাইকুম। আজকে কিছু নতুন জোড়া দেওয়া পাখি দেখব। আমি নতুন কিছু বাজিকার পাখির জোড়া দিয়েছিলাম, 3 জোড়া পাখি। আর আজকে দেখব 3 জোড়া পাখির 3 জোড়ায় ডিম দিয়েছে। তার ভিতরে এক জোড়া অলরেডি বাচ্চা বের হয়েছে, 5টা ডিম দিছিল। আর এক খাঁচার ভিতরে আমার পাখি আছে 7টা, তার ভিতর এক জোড়া আছে, শুধু এখানে এক পেয়ার আছে। আর এগুলোই ডিম পারছে। আজকে সবগুলো দেখব কোন পাখি কটা ডিম পারছে। এই জোড়া আমার ডিম পারছে 4টা ডিম পারছে। আর এটা আমার দ্বিতীয় জোড়া। দ্বিতীয় জোড়া 5টা ডিম দিয়েছিল। এখন বাচ্চা বের হয়েছে, 5টা ডিম থেকে 4টা বাচ্চা বের হয়েছে। আর এগুলো সব নতুন জোড়া, একদমই নতুন, এই প্রথম ডিম বাচ্চা করতেছে। আর উপরে আরেক জোড়া আছে, এই অনেক দিন ধরে ডিম নিয়ে বসে আছে, প্রায় 16 দিন হয়ে গেছে অলরেডি। এইটা আমার তৃতীয় জোড়া। আর তৃতীয় জোড়া অনেক দিন ধরেই ডিমে বসে আছে। আজকে দেখব তৃতীয় জোড়া কটা ডিম পারছে। আসলে ওরা ভয় পায় না, একদমই ভয় পায় না। ওরা সবসময় ডিমে তা দেয়। তৃতীয় জোড়া ডিম পাচ্ছে আমার 6টা ডিম পাচ্ছে। এটা সবগুলো নতুন, একদম নতুন জোড়া দেওয়া। আর এখানে একটা মেল আছে, ওকে আলাদা করে রেখে দিয়েছি শুধু একা। এখানে একটা মেল আছে, ও মারামারি করে, এই জন্য আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে আমার আরেক জোড়া আছে, এটাই আমার প্রথম জোড়া। ও আপনার ডিম দেয়নি হতো, তার বাচ্চা আছে এখানে কিছু, 3টা বাচ্চা আছে, বাচ্চা অনেক বড় হয়ে গেছে। আবার ডিম পাড়ার জন্য সবসময় ঘরের ভিতরে বসে থাকে। আসলে ও একটা ডিম দিয়েছে আবার, কিন্তু এই জোড়া আমার বাচ্চা আছে এখানে, এদের নিচে আবার একটা ডিম পারছে। আমার 4 জোড়া পাখি এখন বর্তমানে ডিম বাচ্চা আছে।